আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আই মোহাম্মদ আজ্জা মের 23 তারিখ 2017 ফলে শুরুত এটিভি খবর সুরখি রোহিঙ্গা কতল আদে গ্যাং রেপর এলজামতো বর্মার মিলিটারি হাসানা তগিয়ই আরকানর মুরা এলাকার ফারাগিরি রোহিঙ্গা কলরে গরির জুলুম রোহিঙ্গার মামলা সাংগরাত মাঝে সার্ক বিমস্টেক নাকাম খবরর তফসিল বর্মার মিলিটারি একদা স্টেটমেন্টত হয়ে বর্মার আরকান স্টেটর রোহিঙ্গা কলর ওরে আম কতল গ্যাং রেপর জুলুমর এলতাহামর মাদ্দা তারা নিজেরা ইনভেস্টিগেশন চালাইয়ে আদে রোহিঙ্গা কমকলর ওরে বেশি জুলুমর এলতাহাম উঠিলে হিন ব্যাগুন মিশা হয়ে গেলদে বছর রোহিঙ্গা কোমর ৫,০০০ বেশি রোহিঙ্গা সীমানা ফারায় আতারা প্রদেশ বাংলাদেশের সাহারা লইয়ে হিতারার বেশিরভাগে বর্মার মিলিটারি আতত বেশি খৌফজ জুলুমর শিকার ওয়েদে বলি হয়ে এলতাহাম গজ্জে বর্মাতুন বিবিসির খবর দয়া জুনাই ফিসারে জানাই দে ইউএনএ বাংলাদেশত সাহারা লইয়ে দে শত রোহিঙ্গার হতাফুনর বাদে বর্মার মিলিটারি এ মাদ্দাত ইনভেস্টিগেশন করা শুরু গজ্জে গেলদে ফেব্রুয়ারি মাসত বর্মার মিলিটারি জরিয়া আরকানুর রোহিঙ্গা অকলরে আম কতল গেম রেপ আদে আরো মুখতলিফ জুলুমর শিকার ওয়েদে শেকায়ত উড়নর বাদে ইউএনর হাস্তি অকলে ইয়ানরে হিউম্যান রাইটর মোখালেফ বলি হয়ে এলতাহাম লাগাইয়ে যদিও বর্মার মিলিটারি অকলর ইনভেস্টিগেশন পার্টিয়ে বাংলাদেশত নজা তবে ফারা ৩০,০০০ রোহিঙ্গা অকল হতা হয়ে বলি হয়ে তারা স্টেটমেন্টত আরো হয়ে দে ইউএনএ গজ্জিদে গ্যাং রেপর আদে আম কতলর বাবতে এলতাহামহীন মিসা ফুয়াতি তারা হয়ে দে সিরিফ দুয়ান হাদিসার মজালত মিলিটারি অকলে হরাফি গজ্জে তবে হে ওক্তত আরকান স্টেটত অনত ফুরি গদে ফারা আদে মানুষের মরা ফটো দেখা গিয়ে আদে মায়াফানকলর বয়ানত যে চিত্র উড়ি আসে হিয়ানর মোখালেফ এ ইনভেস্টিগেশন পার্টির ইনভেস্টিগেশন মিলা বেশি দর হাদেসার মাদালয় ইউএনর আজাদি ইনভেস্টিগেশন কমিশন দিভাড়াইত কোশিশরে বর্মার ড অং সান সুচির মানা তাগন জরিয়া আটকি পড়ে গিয়ে বলি মনে করের আরকানর মুরা এলাকার ফারার ফর ফারা গিরি রাখি রোহিঙ্গা কলরে জুলুম গরের বর্মার মিলিটারি আদে পুলিশর জমি বাহিনী গেলদে মেয়ের ২০ তারিখ লতি এ জুলুম গড়া শুরু করছে বলি জানা গিয়ে মুরার গিরাওয়ালা হালার আগা নামর এলাকার কিয়ানদং বুজাইকং ফাতিয়া শিকদার ফারা আদে গুনার ফারা আরো মুখতলিফ ফারার রোহিঙ্গা কলরে জুলুম গরের বর্মার হুকুমতর এডমিনিস্ট্রেশনের মেম্বার অকলে বেশ হজন রোহিঙ্গার মায়া ফাইন্দরে ইজ্জতহানি আদে রেপ গজ্জে বলিও জানা গিয়ে তবে ইজ্জতহানি ওবার ডরে হনকীয় মুকুলিত রাজি নর এলাকার এটিভির রিপোর্টারে জানাই দে মুরা এলাকার ফারাগিনর মোবাইলর নেটওয়ার্ক কানেকশন বন্ধ থাকে হেতলা বলি যোগাযোগ তকরিবান বন হেতল্লা বর্মার হুকুমতর জুলুমর খবর হনমিকা নোয়াইয়ের হিবাইয়ে আরো জানাই দে দরিনি গইদে রোহিঙ্গা কলরে হরে নিগিয়ে জানানো যা এখন পর্যন্ত আর হিতারার খবর লইতেও হনিকিয়ে সুজাত গড়ি যাই না পারের রোহিঙ্গার মামলা সাংগরাত মাঝে রিজিওনাল অর্গানাইজেশন সার্ক আদে বিমস্টেক পুরাপুরি নাকাম ওইয়ে এ তঞ্জিম দিনওয়ায়ে রিজিওনালত হনডল্লা সিয়াসি মুকদ্দমা রায় নফারের মঙ্গলবারে মের ৩ তারিখ বাংলাদেশের ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল এন্ড স্ট্র্যাটেজি স্টাজির BIISR সেমিনারত এ আন্তাজ গজ্জে শ্রীলঙ্কার পুরান প্রেসিডেন্ট চন্দ্রিকা বন্দরনায়ে কুমারতাঙ্গায়ে Reconciling Divided Societies, Building Democracy and Good Governance Lansar from Sri Lanka Madar a seminar Chairman Giri Gojji BIISR Chairman Munshi Faiz Ahmode Hibaye Hoide a regional development Made Democracy Sharte Foroki Adde Hasaroti Durgora Zurrot Sri Lanka Buturio Hojja Durgori Ehon Democracy Developer Rasta Success Oye ডেভেলপার ফত দাহাতি রোকন একান বড় দা চ্যালেঞ্জিং বলি আন্তাজ গরের পুরান প্রেসিডেন্ট কুমার তাঙ্গায়ে আজার এটিভির খবর দূরত মাঝে ফুরাইয়ে এটিভির খবর ফুরেবার আগে ফিতিনো খবর সরিগিন অনারারে জানাই দিয়া যার রোহিঙ্গা কতল আদে গ্যাং রেপর এলজামতো বর্মার মিলিটারি হাসানা তগিয়ই
আরকানর মুরা এলাকার ফারাগিরি রোহিঙ্গা কলরে গরের জুলুম রোহিঙ্গার মামলা সাঙ্গরাত মাঝে সার্ক ডিমোস্টেক নাকাম Press the bell icon on YouTube app and never miss another update. Press the bell icon on YouTube app and never miss another update.